So I am now starting the detailed discussion about the osmoregulation, mainly in chordates or vertebrates, because they are called the osmoregulators. I have already discussed different classes on osmoregulation in video recording format. So now it is the sum up of the osmoregulation in this video slide presentation format. Although we know about the osmosis, which is basically related with the osmoregulation in all animals, that is the movement of water across a selectively permeable membrane, that is in case of cells, that is the plasma membrane that is present at the outside of cell, which separates the two solutions, one is dilute and another is concentrated. And the process continues until it forms the equilibrium, that is in the balanced format. Okay, so the ability to regulate the gradients of water and ion concentrations in various compartments within the animal body in relation to the external environment where they live is called the osmoregulation. Okay. So this osmoregulation has been possible due to the adapting a complex pattern of physiological events like uptake, excretion and secretion of salts along with the water by involving specialized cells like the chloride cell, pavement cell, some glands like salt glands, some important organs just like the gills that present almost in all fishes, and obviously the kidney and the external surface of the body that is called skin, which are basically involved to regulate this osmotic pressure throughout the body with the external environment where the animal live. Okay, so now I am going to the next slide. It is about the small demonstration of the basic or necessary steps related or necessary points related to the osmoregulation. That is, osmoregulation balances the uptake and loss of the water and solutes. Mane osmoregulation sob shomoy jeta bollam definition e je water ebong solutes er moddhe ekta regular balance maintain kore, concentration er balance maintain kore. And animals nitrogenous wastes reflect its phylogeny and habitat. Mane এরা যে কোনো একটা এনিম্যাল যেই ধরনের নাইট্রোজিনাস ওয়েস্ট মেটেরিয়াল রিলিজ করে ইন দ্য ফর্ম অফ এক্সক্রিশন অর সেক্রেশন ফ্রম দ্য বডি, সেটা ওদের হ্যাবিটেট মানে কোথায় থাকে এবং তারা তাদের অরিজিনটা কি, ফাইলোজেনিটা কি, সেটা রিফ্লেক্ট করে, সেটা বোঝায়, মানে সেখান থেকে বুঝতে পারি যে তারা অ্যাকচুয়ালি অসমরেগুলেশন কীভাবে করে থাকে বা তারা কোথায় থেকে কি ধরনের অসমরেগুলেশন করে থাকে। এবং এক্ষেত্রে কিডনি যেহেতু একটা ইম্পর্ট্যান্ট পার্ট বিকজ দে আর ইনভলভ ইন এক্সক্রিশন in almost all type of animals in different forms, and nephrons are the structural and functional unit of the kidney. So nephrons and associated blood vessels also are functional units of mammalian kidney to do the osmoregulation. The mammalian kidney's ability to conserve water is a key terrestrial adaptation. Mane terrestrial animal jara jole thake na, jara stole thake, tader khetre বিশেষ করে ম্যামেলস যারা তারা বেশিরভাগই স্থলে থাকে, তো তাদের ক্ষেত্রে কিডনিটা একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করে টু কনজার্ভ ওয়াটার ইন দ্য বডি, বিকজ ইন ম্যাক্সিমাম কেসেস তাদের বডির মধ্যে যখন অসমরেগুলেশন হয় তখন সল্টটাকে বডি থেকে বার করতে হয় ইন দ্য ফর্ম অফ এক্সক্রিশন, ইন দ্য ফর্ম অফ সোয়েটস এটসেট্রা। তো দাস দে এক্সক্রিট অর রিলিজ আউট দ্য এক্সেস অ্যামাউন্ট অফ সল্ট ফ্রম দ্য বডি along with they conserve some water, because in the temperature regulated zone when the body temperature along with the external environment the external environmental temperature is high, so they have to conserve water within the body, but they lose the excess amount of salts along with the ions from the body, and it is also related with the osmoregulation. So all the terrestrial animals, specifically in the hot water or hot environment, they do this job with the help of the mammalian kidney. Along with that, the diverse adaptation of sub vertebrate kidney have evolved in different environments. মানে এরও অনেক এক্সেপশন আছে, যেমন ডেজার্ট অ্যানিমেলদের ক্ষেত্রে, যেমন ক্যামেলস, যেমন কিছু র্যাটস আছে, এদের ক্ষেত্রে
কিছু অন্য ধরনের অ্যাডাপ্টেশন হয়ে থাকে, যাকে আমরা বলি ডাইভার্স অ্যাডাপ্টেশন বা সাম ডিফারেন্ট অর এক্সেপশনাল অ্যাডাপ্টেশন, যার মাধ্যমে কিডনি বা তাদের স্কিন বা অন্যান্য পার্ট, স্পেশালাইজ পার্ট অফ দেয়ার বডি, যেটা আমি আগেও ডিসকাস করেছি বা পরেও করব, তার মাধ্যমে তারা এক্সেপশনালি অন্য ধরনের অসমোরেগুলেশন করে থাকে ইন রিলেশন টু দ্য টেম্পারেট জোন হোয়ার দ্য টেম্পারেচার ইজ হাই অ্যালং উইথ দ্য টেম্পারেচার হোয়ার দ্য ওয়েন অ্যান্ড হোয়ার দ্য টেম্পারেচার উইল বি লো। ওকে, তো ইন রিলেশন টু দ্য বেসিক প্রপার্টি অফ দ্য অসমোরেগুলেশন, দ্য ফিজিওলজিক্যাল সিস্টেম হ্যাভ টু মেনটেন দ্য হোমিওস্ট্যাসিস হোয়ার দ্য ব্যালেন্সিং অ্যাক্ট ইজ ভেরি ইম্পর্টেন্ট টু মেনটেন দ্য ইন্টারনাল কন্ডিশন অফ দ্য বডি ইন রিলেশন টু দ্য এনিম্যালস এক্সটার্নাল এনভায়রনমেন্ট। ওকে, সো ইন কেস অফ দ্য ফ্রেশ ওয়াটার এনিম্যালস দ্য ডাইলিউশন অফ দ্য বডি ফ্লুইডস ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর দ্য অসমোরেগুলেশন। কেন? তার কারণ ফ্রেশ ওয়াটারে ওরা যারা যে সমস্ত অ্যানিমালরা লিভ করে থাকে তাদের ইন্টারনাল বডির যে সল্ট কন্ডিশন অবশ্যই বেশি হয় বা অসমোটিক প্রেশার বেশি হয় দ্যান দ্য এক্সটার্নাল এনভায়রনমেন্ট, বিকজ দে লিভ ইন দ্য ফ্রেশ ওয়াটার হোয়ার দ্য আয়নিক স্ট্রেন্থ স্পেসিফিক্যালি দ্য সল্টস উইল বি লো। অ্যান্ড ইন কেস অফ দ্য ডেজার্ট অ্যান্ড ম্যারাইন অ্যানিমেলস হোয়ার ইন দ্য ডে টাইম দ্য ইন কেস অফ দ্য ডেজার্ট অ্যানিমেল there are some sands and that's why in the hot condition in the daytime there are the temperature will be high. In this condition body temperature should be balanced with the external environment. Along with that they maintain the osmotic pressure by doing the osmoregulation. And in case of the marine animals where the salt concentration in the marine environment is high, then their internal environment of the body. By the desiccation process, they also maintain the osmoregulation to maintain the balance between the two different medium. Along with that, they do the excretion by differential parts of the body to maintain this type of osmoregulation. As for example, the presented figure, the bird that is called the albatross bird, which can drink the sea water with no or ill effects within their body because they have some other osmoregulatory parts just like the salt glands which excrete the excess amount of salt from the body other than the their kidney and along with the rectal glands. That's why they maintain their osmoregulation within their body although they live in the marine environment. Okay, so now the osmoregulation which balances the uptake and loss of water and solutes, jeta ageo bolechi ekhono bolchi eki kotha যেটা ডিসকাস করলাম যে অসমোরেগুলেশনের মূলে কোন ফিজিওলজিক্যাল এফেক্টটা রয়েছে, কোন প্রেশারটা দ্যাট ইজ দ্য অসমোটিক প্রেশার মানে অসমোসিসটা রয়েছে হুইচ ইজ দ্য ভেরি প্যাসিভ মুভমেন্ট অফ দ্য সল্টস অর সলিউডস উইদিন দ্য বডি, যেটা প্লাজমা মেমব্রেনের একটা ইম্পর্টেন্ট ফাংশন, দ্যাট ইজ দ্য অসমোসিস মানে মেনটেনেন্স অফ দ্য টু ডিফারেন্সিয়াল কন্ডিশন অফ দ্য সল্টস অ্যান্ড সলিউডস ইন টু ডিফারেন্ট মিডিয়াম বাই মেনটেনেন্স অর সেপারেশন of the by the separation with the help of semi permeable membrane. So here in this case the plasma membrane in almost all cells in the animal body, they do the same job, that is the separation of the two medium which I have already discussed. But in some cases, in some animals where the osmotic environment is there but they not maintain the osmotic balance between the two different medium, so they have to depend on the external environment. On the basis of the external environment they also change their internal environment also, that is matched with the external environment, so thus they cannot regulate their internal body osmotic pressure. That's why they cannot regulate the osmotic pressure. That's why they are known as the osmoconformers. That means the osmoconformers, they are the animals which cannot regulate their internal osmotic pressure. So they dependent always on the external environment to maintain the regularity with the external environment with their internal body environment. But in case of the osmoregulators, they always regulate their internal environment on the basis of the osmotic pressure that present in the external environment or the habitat where they live to maintain the balance between the two. Okay, that is the figure, that is the
Mozambique tilapia or tilapia mozambicus, which are the urea-haline osmoregulator, they maintain their extreme urea-haline osmoregulatory strategy. They cannot tolerate the sustained changes in environment. মানে তারা কি তারা খুব বেশি যে অসমোটিক কনসেন্ট্রেশন চেঞ্জ এটাকে ওরা রেগুলেট করতে পারে না. ওকে, দ্যাটস ওয়াই দে আর ভেরি রিলেটেড উইথ সাম অসমো কনফর্মার্স অর অসমো রেগুলেটরস অলসো. Now the basic point, that is the stenohaline and urahaline, which I have already discussed. Stenohaline means the toleration of a narrow range of salinity. মানে যারা খুব সরু বা খুব কম ধরনের স্যালিনিটিতে থাকা পছন্দ করে, যে এক্সটার্নাল এনভায়রনমেন্ট বা যে হ্যাবিটেটে তারা থাকে, আইদার ইন ম্যারাইন অর ইন ফ্রেশ ওয়াটার ডেঞ্জার্স. অন দ্য আদার হ্যান্ড, ইউরাইহ্যালাইন মানে যারা ওয়াইড রেঞ্জ অফ স্যালিনিটি টলারেট করতে পারে এবং এক্সটার্নাল এনভায়রনমেন্ট, তারা অবশ্যই ফ্রেশ ওয়াটার থেকে স্যালাইন ওয়াটারে যায়, কারণ তারা একটা ওয়াইড রেঞ্জ অফ টেম্পারেচার তারা সহ্য স্যালিনিটি তারা সহ্য করতে পারে. যেটা আমরা অলরেডি বলে ফেলেছি যে ইউরাইহ্যালাইন কারা, এক্সাম্পল হচ্ছে হিলসা, যারা একটা স্যালিনিটি স্যালাইন ওয়াটারে থাকে এবং তারা ডিম পাড়ার জন্য একটা ফ্রেশ ওয়াটারে মানে নদীর জলে তারা আসে এবং তারা একটা ওয়াইড রেঞ্জ অফ টেম্পারেচার এবং ওয়াইড রেঞ্জ অফ স্যালিনিটি তারা টলারেট করতে পারে, সেই কারণে তাদের আমরা ইউরাইহ্যালাইন বলি. অন্যদিকে স্টিনোহ্যালাইন কারা, যেমন ল্যাটিস ক্যালিক্যারিফার বা ভেটকি মাছ যাদের বলি, খুব কমন নাম, কমন মাছ, যারা কি না একটা ন্যারো রেঞ্জ অফ স্যালিনিটি তারা সহ্য করতে পারে এবং সেই কারণে তারা বেশিরভাগ ক্ষেত্রে একটা অল্প লবণযুক্ত জলে তারা থাকতে পারে এবং তারা বেশি একটা মাইগ্রেট করতে পারে না. তো এক্ষেত্রে আরও আমরা কিছু জিনিস বলতে পারি, যেমন ফোর অসমোরেগুলেটরি স্ট্র্যাটেজি ইন ফিশেস, মানে চার রকমের স্ট্র্যাটেজি তারা ফলো করে ইন ম্যাক্সিমাম কেস অফ ফিশেস ফর দে আর অসমোরেগুলেশন. যেমন আইসো অসমোটিক মানে নিয়ারলি আইসো আয়োনিক, মানে যেটা কি না সেম সেম থাকে ইন দ্য ইন্টারনাল বডি পার্ট অ্যালং উইথ দ্য এক্সটার্নাল বডি পার্ট, মানে তাদের কোনো আয়নিক স্ট্রেংথ বা কনসেন্ট্রেশনের চেঞ্জ হয় না, এদেরকে আমরা বলি অসমো কনফর্মার্স, মানে যারা অসমো রেগুলেশন করতে পারে না. অন্যদিকে আইসো অসমোটিক উইথ রেগুলেশন অফ স্পেসিফিক আয়ন্স, যেমন তেলাপিয়ার কথা বললাম, যারা আইসো অসমোটিক কিন্তু তারা তাদের নির্দিষ্ট কিছু স্পেসিফিক আয়নস তারা রেগুলেট করতে পারে. তারপরে তিন নম্বর হচ্ছে হাইপার অসমোটিক, যারা কিনা ফ্রেশ ওয়াটার ফিশ মানে ফ্রেশ ওয়াটার অ্যাকোয়াটিক অ্যানিম্যালস, যারা কিনা হাইপার অসমোটিক কন্ডিশনে থাকে, মানে যাদের বডির মানে এটা আমরা বিচার করব হচ্ছে তাদের বডির ইন্টারনাল আয়নিক স্ট্রেংথটা বেশি না কম. অবশ্যই তারা ইন্টারনাল তাদের আয়নিক স্ট্রেংথটা বেশি হয়, কেন, কারণ তারা ফ্রেশ ওয়াটারে থাকে যেখানে লবণ বা আয়নের কনসেন্ট্রেশন কিছুটা কম হয়, সেই কারণে তারা অসমোরেগুলেটর. কিন্তু তারা কী ধরনের অসমোরেগুলেটর, হাইপার অসমোটিক, মানে তাদের বডির ইন্টারনাল অসমোটিক প্রেশার বা তাদের স্যালিনিটি বা আয়নিক স্ট্রেংথটা এক্সটার্নাল এনভায়রনমেন্টের তুলনায় বেশি. অন্যদিকে হাইপো অসমোটিক কারা, যারা সল্ট ওয়াটারে থাকে, কেন, কারণ তারা সল্ট ওয়াটারে বা ম্যারিন এনভায়রনমেন্টে সল্টের কনসেন্ট্রেশন অনেক বেশি, তার তুলনায় তাদের ইন্টারনাল যে অসমোটিক প্রেশার বা সল্ট কনসেন্ট্রেশন বা আয়নিক স্ট্যাটাস যেটা সেটা অনেক কম, সেই কারণে তাদের আমরা হাইপো অসমোটিক অ্যানিম্যালস বলতে পারি. ওকে, তো এই চার ধরনের বলার পরে আমরা ফাইনালি অসমো রেগুলেটরস অসমো কনফর্মার্সের ডেফিনেশান এখানে বলা আছে সেটা বলতে পারি, যেটা আগেই ডিসকাস করলাম. যেমন অসমো রেগুলেটর কারা, অ্যানিম্যালস দ্যাট মেনটেন অ্যান ইন্টারনাল অসমোলারিটি অফ দ্য বডি ফ্লুইড হুইচ ইজ ডিফারেন্ট. এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, মাথায় রাখতে হবে, এটা সবাই ভালো করে মাথায় রেখো. দ্যাট ইজ হুইচ ইজ ডিফারেন্ট ফ্রম দ্য এক্সটার্নাল এনভায়রনমেন্ট, যেটা বলছিলাম, মানে অ্যানিম্যালদের বডির ইন্টারনাল যে অসমোলারিটি সেটা একরকম, যেটার সঙ্গে বাইরের যে এক্সটার্নাল এনভায়রনমেন্টটা যেখানে ওরা থাকছে সেইটার একটা ডিফারেন্স রয়েছে এবং সেই ডিফারেন্সটা যারা মেনটেন করতে পারে বা রেগুলেট করতে পারে তাদের আমরা বলি অসমো কনফর্ম অসমো রেগুলেটরস অসমো যেমন মোস্ট এক্সাম্পল কি, মোস্ট ভার্টিব্রেট যারা অসমো কনফর্মার্সে আবার মনে রাখতে হবে, অ্যানিম্যালস দে ডু নট অ্যাক্টিভলি কন্ট্রোল দ্য অসমোটিক কন্ডিশনস অফ দেয়ার বডি ফ্লুইডস অ্যান্ড ইনস্টিড কনফর্ম টু অসমোলারিটি অফ দ্য অ্যাম্বিয়েন্ট মিডিয়াম আর টার্মড অ্যাজ অসমো কনফর্মার্স. মানে পরিষ্কার এখানে যে এখানে কোনো ইন্টারনাল এবং এক্সটার্নাল এনভায়রনমেন্টের বা বিশেষ করে এনভায়রনমেন্টাল অসমোলারিটির কোনো চেঞ্জ নেই বা ডিফারেন্স নেই, তারা একই রাখে, বাইরে যা
তার ইন্টারনাল কন্ডিশন অফ অসমোটিক প্রেশার আর অসমোটিক কন্ডিশন ইজ সেম, এখানে কোনো ডিফারেন্স নেই, মানে রেগুলেট করতে পারে না, তারা ফিক্সড রাখে। তো এই ধরনের অসমো কনফার্ম, এই ধরনের মানে অসমোটিক প্রেশার যারা কনফার্ম করে রাখে, অসমোলারিটি যারা কনফার্ম করে রাখে অন দ্য বেসিস অফ দের এক্সটার্নাল এনভায়রনমেন্ট, যাদের কোনো ডিফারেন্স হয় না, তাদের আমরা কি বলি অসমো কনফার্মার। যেমন মোস্ট ইনভার্টিব্রেটস, মানে যারা ভার্টিব্রেটস তাদের আমরা বলি অসমো রেগুলেটর, যারা ইনভার্টিব্রেট যারা অসমো রেগুলেট করতে পারে না তাদের আমরা বলি অসমো কনফার্মার্স। আশা করি বুঝতে পেরেছ। তো এক্ষেত্রে আবার সেই একই পয়েন্ট এরপরেই আসছে যে অসমো রেগুলেটর যারা করে, অসমো রেগুলেটর যারা অসমো রেগুলেশন করে তাদের কী কী স্ট্রাকচার ইনভলভ। সো এফেক্টিভ স্ট্রাকচার্স টু হেল্প ইন অসমো রেগুলেশন, কিডনি প্রথমেই আছে হুইচ ইজ রেসপন্সিবল ফর এক্সক্রিশন, তারপরে গিলস আছে, তারপর ক্লোরাইড সেলস আছে, রেকটাল গ্ল্যান্ডস, তারপরে পেভমেন্ট সেলস আছে, সল্ট গ্ল্যান্ডস আছে, গাট বা ইন্টেস্টাইন আছে, স্কিন এবং মিউকাস সেলস আছে, যেগুলো সব গিলসে থাকে, যেগুলো বেসিক্যালি ফিশে থাকে, এগুলো সবই এফেক্টিভ স্ট্রাকচার টু হেল্প ইন অসমো রেগুলেশন। দেন দ্য বেসিক পয়েন্ট, বেসিক স্লাইডস, দ্যাট ইজ হাউ দ্য অসমো রেগুলেশন অকার। তো অসমো রেগুলেশন অকার্স, অসমো রেগুলেশন ব্যালেন্সেস দ্য আপটেক অ্যান্ড লস অফ ওয়াটার অ্যান্ড সলিউটস, যেটা বলি আমরা। তোমরা যদি ভালো করে দেখো এই স্লাইডটা তাহলে দেখতে পাবে অসমো রেগুলেশন ইন সল্ট ওয়াটার ফিশ। আমি শুধু ছবিটা ফোকাস করেই দেখাচ্ছি, তোমাদের বোঝানোর চেষ্টা করছি, যদি আগেও বুঝিয়েছি তাও বলি। এই সল্ট ওয়াটার ফিশ যারা, যারা ম্যারাইন ফিশ বা ম্যারাইন অ্যানিমেল যারা, তারা মুখটাকে ওপেন করে কী করে, গেইন অফ ওয়াটার অ্যান্ড সল্ট আয়ন্স ফর দ্য ফুড সার্চিং অ্যান্ড ড্রিঙ্কিং অফ দ্য সি ওয়াটার। মানে যারা সি ওয়াটার অ্যানিমেল, যারা সি ওয়াটার ফিশ, তারা কী করে মাউথটাকে ওপেন করে রাখে টু ইনটেক দ্য সল্টস, কিন্তু তাদের টার্গেট কিন্তু সল্ট ইনটেক করা নয়, তাদের টার্গেট হচ্ছে ওয়াটারকে ড্রিঙ্ক করা অ্যালং উইথ দ্য ফুডস, সি ফুডস। তো এইটাকে করতে গিয়ে সি ওয়াটার যেহেতু ওদের মুখে চলে যাচ্ছে, তো সি ওয়াটারের সঙ্গে প্রচুর লবণ বা সল্ট ওদের মুখে যাচ্ছে, তো সেই কারণে তাদের বডির মধ্যে ইন্টারনালি সল্টের কনসেন্ট্রেশন প্রচুর বেড়ে যাচ্ছে। এবং সেই এক্সেস অ্যামাউন্ট অফ সল্ট যদি বেড়ে যায় তাহলে সেটা এক্সটার্নাল এনভায়রনমেন্ট মানে সি ওয়াটারের কাছাকাছি চলে যাবে, কিন্তু এই সি ওয়াটারের কাছাকাছি যেই চলে যাবে তাহলে দুটোর মধ্যে ব্যালেন্স মেনটেন হবে না, একই হয়ে যাবে। তো সেই কারণে অসমোটিক প্রেশার তৈরি হবে বা অসমোলারিটি সো হাই হয়ে গিয়ে তাদের বডির সেলের, ইন্টারনাল সেলের ব্লাস্ট শুরু হবে, মানে সেল বাস্ট হয়ে গিয়ে সেল ফেটে নষ্ট হয়ে যাবে। কেন? তার কারণ অসমোটিক প্রেশার এতটাই বেড়ে যাবে। তো সেই কারণে এই এক্সেস অ্যামাউন্ট সল্টটাকে রিলিজ করার জন্য ইমিডিয়েটলি তাদের বডির থেকে এক্সেস অ্যামাউন্ট অফ সল্ট ইন দ্য ফর্ম অফ এক্সক্রিশন থ্রু দ্য গিলস, মানে গিলসের মাধ্যমে এক্সেস অ্যামাউন্ট অফ সল্ট বডি থেকে বেরিয়ে যাবে। কেন? তার কারণ এদের বডির মধ্যে যে জলটা ঢোকে, জলের মধ্যে ডিসলভ অক্সিজেন থাকে, তার মাধ্যমে তো এটা রেসপিরেশনও করে। তো রেসপিরেশন করার পরে যে কার্বন ডাইঅক্সাইডটা তৈরি হলো বডির মধ্যে, সেটাও বডি থেকে বার করতে হবে। তো এই বডি থেকে যেই পরিমাণ কার্বন ডাইঅক্সাইড বডি থেকে বাইরে বেরোয় গিলসের মাধ্যমে, তার সঙ্গে সঙ্গে এক্সেস অ্যামাউন্ট অফ সল্টও বডি থেকে বাইরে বেরিয়ে যায়। কিন্তু এদের বডি থেকে যদি ওয়াটার বেশি পরিমাণে লস হয় তাহলে বডির মধ্যে সল্টটা বেশি পরিমাণে থেকে যাবে, ওয়াটারটা কিন্তু থাকবে না। কাজেই বডির মধ্যে ইন্টারনালি ডাইলিউশন অফ সল্ট কনসেন্ট্রেশন, জল বেশি না থাকলে কিন্তু হবে না। সেই কারণে এদের কাজ হচ্ছে জলটাকে যতটা সম্ভব কনজার্ভ বা প্রিজার্ভ করে রাখা এবং যতটা সম্ভব সল্টটাকে এক্সেস অ্যামাউন্ট বডি থেকে বার করে দেওয়া ইন ডিফারেন্ট ফর্ম। সেই কারণে গিলস যেমন কাজ করে, যেমন গিলসের মধ্যে ক্লোরাইড সেলস আছে তারা কাজ করে, যেমন পেভমেন্ট সেলস আছে তারাও কিছুটা হেল্প করে, এবং তার সাথে কিডনি যেটা এক্সেস অ্যামাউন্ট অফ সল্ট থ্রু দ্য রিলিজ অফ কনসেন্ট্রেটেড ইউরিন, যেখানে সল্ট বেশি বেরোবে কিন্তু ওয়াটার বডিতে কনজার্ভ থাকবে, তার মাধ্যমে বডি থেকে এক্সেস অ্যামাউন্ট অফ সল্ট বেরিয়ে যায় এবং তারা অসমোটিক প্রেশার বা অসমোলারিটি বডির মধ্যে মেনটেন করে। তো এই প্রসেসটা কারা ফলো করে? সি ওয়াটার ফিশ যারা বা সি ওয়াটার অ্যানিমেল যারা। তা অন দ্য আদার হ্যান্ড যারা ফ্রেশ ওয়াটার ফিশ তারা কী করে? তারাও আপটেক করে ওয়াটারকে। কেন? তারা ফুড এবং ওয়াটার নেবে, সেই কারণে আপটেক করলো। কিন্তু বাইরের এনভায়রনমেন্ট, যেহেতু ওরা ফ্রেশ ওয়াটারে থাকে, তো বাইরের এনভায়রনমেন্টে কী হচ্ছে, ওদের সল্টের পরিমাণ বা আয়নের পরিমাণ কম, কিন্তু এদের বডির মধ্যে সল্ট বা আয়নের পরিমাণ বেশি রাখতেই হবে, কারণ ব্যালেন্স মেনটেন করতে হবে বিটুইন দ্য টু ডিফারেন্ট গ্রেডিয়েন্ট, ইন্টারনাল বডি অ্যান্ড এক্সটার্নাল এনভায়রনমেন্ট।
তো সেই কারণে তারা বডি থেকে যেভাবে সল্ট নিচ্ছে, সরি, বডির মধ্যে যে পরিমাণ জল ওদের থাকছে অ্যালং উইথ দ্য সল্ট, বডির মধ্যে বেশি পরিমাণে সল্ট যদি না থাকে তাহলে দুটো ডিফারেন্ট গ্রেডিয়েন্ট থাকবে না, বডির মধ্যে বেশি এবং বাইরের এনভায়রনমেন্টে কম। তো সেই কারণে বডি থেকে এক্সেস অ্যামাউন্ট অফ ওয়াটার এক্ষেত্রে বেরিয়ে যাবে থ্রু দ্য গিলস অ্যালং উইথ দ্য কিডনিজ বাই রিলিজ অফ দ্য ডাইলিউটেড ইউরিন, বাট দে রিলিজ ভেরি ফিউ অর ভেরি লো অ্যামাউন্ট অফ সল্ট অর আয়ন্স ফ্রম দ্য বডি টু মেনটেন দ্য হোমিওস্ট্যাসিস ইন দিস ফ্রেশ ওয়াটার কন্ডিশন। তো এই দুটোর ক্ষেত্রেই দুটো ডিফারেন্ট গ্রেডিয়েন্ট অফ অসমোরেগুলেশন আমরা দেখতে পেলাম, এটাই এইখানে এই পয়েন্টগুলোতে ডিসকাস করা আছে। আমি এই স্লাইডগুলো তোমাদেরকে পাঠিয়ে দেবো, যেটার মাধ্যমে তোমরা আরও ক্লিয়ার হয়ে যাবে আমার ডিসকাশনটার সঙ্গে। এক্ষেত্রেও তাই লেখা আছে যেটা আমি ডিসকাস করলাম। তো এই স্লাইডটাও এটাই বোঝাচ্ছে যে ফ্রেশ ওয়াটার এবং ম্যারাইন ওয়াটার দুটো ডিফারেন্ট এনভায়রনমেন্টে থাকা ফিশ তারা কীভাবে অসমোরেগুলেশন করে থাকে, তা সেগুলো অ্যারোর মাধ্যমে, পয়েন্টিংয়ের মাধ্যমে যেগুলো বললাম সেরকমভাবেই বলা আছে, সেগুলোই তোমরা ভালো করে দেখে নেবে বা শুনে নেবে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে অসমোরেগুলেশন ইন কেস অফ দ্য টেরেস্ট্রিয়াল এনভায়রনমেন্ট, মানে যারা ল্যান্ড অ্যানিম্যালস তারা কীভাবে করে। তো এক্ষেত্রে 12% ওয়াটার লস হয়, যদি 12% ওয়াটার লস হয় তাহলে হিউম্যান কিন্তু মরে যাবে। তো এক্ষেত্রে 12%-এর কম যদি ওয়াটার লস হয় তাহলে হিউম্যান সেভাবেই অসমোরেগুলেশন করে থাকে। এবং কিছু কিছু অ্যানিম্যালসের ক্ষেত্রে, যেমন রেপটাইলসের ক্ষেত্রে স্কিন, যে বডি কভারটা তার মাধ্যমে তারা অসমোরেগুলেশন করে থাকে। এবং আমরা যে ফুড খাই, যে ফুড নিই, সেই ফুডগুলোর মধ্যে আবার কিছু কম্পোনেন্ট আছে, যে কম্পোনেন্টগুলো বলো বলো। তো ম্যারাইন এনভায়রনমেন্টে ক্যাকটাস জাতীয় কিছু গাছ থাকে যার মধ্যে কিছু অক্সালিক অ্যাসিড এবং কিছু ওয়াটার স্টোর থাকে, যেখান থেকেও তারা ডেজার্ট অ্যানিমাল যারা তারা ফুডটাকে টেক করে, মানে তারা নেয় এবং সেখান থেকে কিছুটা মেটাবলিক ওয়াটার পায়। ক্যাঙ্গারুরার যেরকম একটা এক্সাম্পল, যেখান থেকে 90% মেটাবলিক ওয়াটার পেয়ে থাকে এবং সেখান থেকেও তারা নিজেদের ওয়াটার অ্যাবজর্ব করে তাদের অসমোরেগুলেশন মেনটেন করে। তো এখানে একটা ছোট ছবি দেওয়া আছে, এটা একটু ভালো করে পড়ো, এখানে গ্রাফ দেওয়া আছে যেখান থেকে ডিফারেন্ট দুটো টেরেস্ট্রিয়াল অ্যানিম্যাল, একটা হচ্ছে হিউম্যান এবং একটা হচ্ছে ক্যাঙ্গারুরা, যেটা দুটো ডিফারেন্ট এনভায়রনমেন্টে থেকে কীভাবে অসমোরেগুলেশন করে সেটা বলা আছে। এটাও ক্যামেল, এটা একটা ডেজার্ট অ্যানিম্যাল যার বডির বাইরে একটা থিক ফার থাকে, লেয়ার থাকে, যে স্কিনের লেয়ারটা ওদের বডিকে থার্মোরেগুলেশন যেরকম বলেছিলাম সেরকমভাবে অসমোরেগুলেশনের মাধ্যমে একটা বডিতে টেম্পারেচার রেগুলেশনের সাথে সাথে হিট কন্ডিশনে বডির মধ্যে এক্সেস অ্যামাউন্ট অফ ওয়াটারকে কনজার্ভ করে সল্ট রিলিজ করে বডির মধ্যে অসমোটিক প্রেশার বা অসমোটিক গ্রেডিয়েন্ট মেনটেন করে। এটা অডিও রেকর্ডিংয়ে খুব ভালো মতো বোঝানো আছে, আশা করি তোমরা এই স্লাইডটা পেলে আরও ভালো বুঝতে পারবে। এরপরে পার্টিকুলারলি ফোকাস করা আছে এখানে অসমোরেগুলেটরি সিস্টেম ইন ফিশেস টু মেনটেন দ্য হোমিওস্টেসিস। হোমিওস্টেসিসের কথাটাও আগেই বলা আছে যে ইন্টারনাল এনভায়রনমেন্টকে মেনটেন করা প্রত্যেকটা অ্যানিমেলের ক্ষেত্রে যেটা একটা ইকুইলিব্রিয়ামে থাকা দরকার, তো সেক্ষেত্রে এদের ক্ষেত্রেও আমরা বলেছি। তো এক্ষেত্রে হোমিওস্টাসিসের একটা ডেফিনেশন যেটা আগেও বলা আছে এটা ডিটেলসে ডিসকাস করছি না, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। সলিউট হোমিওস্টাসিস এবং ওয়াটার হোমিওস্টাসিস, এটা দুটো হোমিওস্টাসিস মেনটেন করা হয়। সলিউট মানে আয়ন এবং আয়ন্সের সঙ্গে কিছু নিউট্রাল সলিউটস থাকে যেটা বডির মধ্যে রিকোয়ার্ড টু মেনটেন দ্য ইকুইলিব্রিয়াম অর হোমিওস্টাসিস। এবং ওয়াটার যখন দরকার হয় বডিকে ইকুইলিব্রিয়াম মেনটেনের জন্য তাকে আমরা ওয়াটার হোমিওস্টাসিস বলি। তো অসমোটিক কনসেন্ট্রেশন, টোটাল কনসেন্ট্রেশন অফ অল সলিউটস ইন অ্যান অ্যাকোয়াস সলিউশন ইজ টু মেজার্ড ইন ইউনিটস অফ অসমোলালস, দ্যাট ইজ ওয়ান অসমোল অর ওয়ান মোল অফ সলিউট অর লিটার অফ ওয়াটার অর মিলি অসমোলস, দ্যাট ইজ ওয়ান বাই থাউজেন্থ অফ ওয়ান অসমোলাল। এইটাকে আমরা অসমোটিক কনসেন্ট্রেশন ধরি, যেই রুলটা ফলো করে বিভিন্ন বিভিন্ন অ্যানিমেলসে অসমোরেগুলেশন হয়ে থাকে। এরপরে অসমোরেগুলেশন ইন ডিফারেন্ট এনভায়রনমেন্ট, যেটা আমরা বলেছি ম্যারাইন এনভায়রনমেন্ট, ফ্রেশ ওয়াটার এনভায়রনমেন্ট দুটোর ক্ষেত্রে কীভাবে এই অসমোরেগুলেশনটা হয়ে থাকে, কারণ দুটোর ক্ষেত্রে অসমোলারিটি দুটো ডিফারেন্ট কন্ডিশনে, দুটো এক্সটার্নাল এনভায়রনমেন্টে ডিফারেন্ট হয়। যেমন ম্যারাইন এনভায়রনমেন্টে 34 থেকে 36 পার্টস পার থাউজেন্ড স্যালিনিটি হয়, মানে যেখানে অসমোলারিটি নিয়ারলি 1000 মিলি অসমোল পার লিটার হয়।
যেক্ষেত্রে ফ্রেশ ওয়াটারে যেহেতু আয়নিক স্ট্রেন্থ বা সল্ট কনসেন্ট্রেশন কম, তো সেক্ষেত্রে এনভায়রনমেন্টাল কনসেন্ট্রেশন অফ দ্য ফ্রেশ ওয়াটার অর রিভার ওয়াটার ইজ নিয়ারলি লেস দেন 3 PPT, দ্যাট ইজ 1 to 10 মিলিওসমল পার লিটার। যেক্ষেত্রে মেরিন এনভায়রনমেন্টে 1000, সেক্ষেত্রে ফ্রেশ ওয়াটারে 1 to 10 মিলিওসমল। তো এই যে গ্রেডিয়েন্ট চেঞ্জ, এই যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা মেনটেন করেই অসমোরেগুলেশন ইন ডিফারেন্ট এনভায়রনমেন্টসে হয়ে থাকে, যেটা বিভিন্ন এনিম্যালস করে থাকে ইন বোথ অফ কেসেস, মানে টেরেস্ট্রিয়াল এবং অ্যাকোয়াটিক এনভায়রনমেন্টের ক্ষেত্রে যেটাই অসমোরেগুলেশনের মাধ্যমে হয়। তো স্টিনোহ্যালাইন ইউরোহ্যালাইন অলরেডি ডিসকাস করে দিয়েছি, দুটো ডিফারেন্ট এনভায়রনমেন্টে কীভাবে তারা ফ্রেশ ওয়াটার এবং মেরিন এনভায়রনমেন্টের দুটো এনিম্যালস কীভাবে সল্ট, ন্যারো সল্ট স্যালিনিটি কন্ডিশন এবং কীভাবে ওয়াইড রেঞ্জ অফ স্যালিনিটি কন্ডিশনে এরা নিজেদেরকে খাপ খাইয়ে নেয় বাই দ্য অসমোরেগুলেশন, সেটা ডিসকাস করা আছে। এবং এর সাথে আরও দুটো পয়েন্ট যেটা অলরেডি আমি ডিসকাস করেছি আগে, সেটা হচ্ছে অ্যানাড্রোমাস এবং ক্যাটাড্রোমাস ফিশ, দ্যাট মিন্স দ্য ডাউন টু আপ এবং আপ টু ডাউন, মানে অ্যানাড্রোমাস ফিশটা ডাউন থেকে আপে যায় এবং ক্যাটাড্রোমাস ফিশটা আপ থেকে ডাউনে যায়। এর অর্থটা আর একটু ডেপথে যদি আমি বলে দিই, সেটা হচ্ছে অ্যানাড্রোমাস ফিশ মানে যারা মাইগ্রেটারি ফিশ, কিন্তু নর্মালি তারা কোথায় থাকে, সি ওয়াটারে থাকে, কিন্তু তারা যখন ডিম পাড়ার দরকার হয় তখন তারা তারা ফ্রেশ ওয়াটারে আসে মাইগ্রেট করে। তো এক্ষেত্রে যেমন হিলসা হচ্ছে একটা এক্সাম্পল, বা স্যালমন যেটা আরেকটা এক্সাম্পল, তাদেরকেই আমরা বলছি অ্যানাড্রোমাস ফিশ অর মাইগ্রেটারি ফিশ। এবং ক্যাটাড্রোমাস মানে হচ্ছে যারা ডাউন থেকে তারা ফ্রেশ ওয়াটারে নর্মালি থাকে কিন্তু মাইগ্রেট করে এগ্লেইংয়ের জন্য কোথায়, সি ওয়াটারে। তো ইট ইজ দ্য ইম্পর্টেন্ট এক্সাম্পল অফ দ্যাট, মানে অ্যানাড্রোমাস হচ্ছে ডাউন থেকে আপে যায় এবং ক্যাটাড্রোমাস আপ থেকে ডাউনে যায়। এরপরে হচ্ছে ফোর অসমোরেটের স্ট্র্যাটেজি, এটা অলরেডি বলে ফেলেছি, এটা ডিসকাস করছি না। এটা হচ্ছে ইল ফিশ বা হ্যাক ফিশ, এটা হচ্ছে হ্যাক ফিশ নট ইল, এটা হ্যাক ফিশ, যাদের অসমোরেগুলেটরি স্ট্র্যাটেজিটা নেই সেই কারণে এরা অসমোরেগুলেশন করতে পারে না। পেট্রোমাইজেন হ্যাক ফিশ যারা তারা অসমো কনফর্মার। এক্ষেত্রে আরেকটা বলি, এলাসমো ব্র্যাঙ্ক যারা তারাও নিজেদের বডির অসমোটিক প্রেশারটা মেনটেন করে, এক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট মেটেরিয়াল রয়েছে তাদের বডির মধ্যে, TMAO বলে, ট্রাইমিথাইলামাইন অক্সাইড, যেটা ওদের অসমোরেগুলেশনে ইউরিয়া মানে যেটা একটা নাইট্রোজেনাস মেটেরিয়াল তার সাথে হেল্প করে টু মেনটেন দ্য ব্যালেন্স বিটুইন দ্য টু ডিফারেন্ট এনভায়রনমেন্ট। এক্ষেত্রে ম্যারাইন টেলিওসদের ক্ষেত্রেও বলে দিয়েছি, এটা আর কিছু বলার দরকার নেই, সল্ট টেলিওসদের ক্ষেত্রে কীভাবে ঢোকে ওয়াটার এবং কীভাবে সল্ট ঢোকে, তারা ড্রিঙ্ক করে ওয়াটার এবং তার সঙ্গে সোডিয়াম ক্লোরিন ম্যাগনেসিয়াম প্রচুর সল্ট বডির মধ্যে ঢোকে এবং যেটা এক্সেস অ্যামাউন্ট হয়ে যায় বডি থেকে বাইরে বার করে দিতে হয় থ্রু কিডনি এক্সক্রিশন এবং গিলসের মাধ্যমে বেরোয় সোডিয়াম ক্লোরিন, ক্লোরাইড সেলস তার মধ্যে আছে। অন্যদিকে ক্লোরাইড সেলস কীভাবে কাজ করছে, এটা হচ্ছে ক্লোরাইড সেলস, ক্লোরাইড সেলসের মধ্যে আরও কিছু অ্যাক্সেসরি সেলস থাকে তার সঙ্গে, যেমন পেভমেন্ট সেল যারা একটা টাইট জাংশন নিজেদের মধ্যে মেনটেন করে, এবং ক্লোরাইড সেলের কাজ হচ্ছে সি ওয়াটার, এটা গিলসে থাকে এবং যখন বডির মধ্যে এনিম্যালসের বা অ্যাকোয়াটিক ফিশ যারা সি ওয়াটারে থাকে তাদের সোডিয়াম ক্লোরিন বেড়ে যায়, তারা কী করে, এই ক্লোরাইড সেলের মধ্যে ঢোকে এবং সোডিয়াম ক্লোরিনটা থ্রু সোডিয়াম পটাশিয়াম আয়ন ATPase পাম্প, এবং এই সোডিয়াম পটাশিয়াম আয়ন ATPase পাম্পটা অন হয়ে যায় এবং তার মাধ্যমে এক্সেস অ্যামাউন্ট অফ সোডিয়াম আয়ন বডি থেকে বেরিয়ে যায় এবং পটাশিয়াম আয়ন বডির মধ্যে ঢুকে আয়নিক স্ট্রেন্থটা মেনটেন করে এবং ক্লোরিনটাও এক্সেস অ্যামাউন্ট যেটা বডি থেকে সি ওয়াটারে বেরিয়ে যায়। তো এটা হচ্ছে ক্লোরাইড সেলের কাজ। এর সঙ্গে ফ্রেশ ওয়াটার টেরিওস্টো থাকে, ঠিক উল্টো কাজটা করে থাকে, যেমন এদের বডির মধ্যে এক্সেস অ্যামাউন্ট অফ সল্ট যেমন সোডিয়াম আয়ন ক্লোরিন আয়ন দরকার হয় কারণ বাইরে সল্ট কনসেন্ট্রেশনটা তুলনামূলকভাবে কম, সেখানে তারা মুখ বন্ধ করে রাখে, মানে ড্রিঙ্ক খুব কম করে, জল খুব কম করে, যাতে বডির মধ্যে সল্ট কনসেন্ট্রেশনটা অ্যাজ ইট ইজ বেশি বেশি থাকে এবং ওয়াটারটাকে যতটা সম্ভব বডি থেকে বাইরে বার করে দেয় যাতে বডির মধ্যে একটা ওয়াটার এবং সল্টের ব্যালেন্স মেনটেন হয়। তো এটাও এই স্লাইডের মাধ্যমে দেখানো হয়েছে। এবং তারপরে আমরা যদি দেখি আয়ন এক্সচেঞ্জ মেকানিজম, তো দেখতে পাবো ফ্রেশ ওয়াটার এবং ইন্টার অ্যাক্টিভ আয়ন পাম্প থাকে, সেটা হচ্ছে আমরা বলেছি যে অ্যাক্টিভ পাম্প অফ প্রোটন পাম্প, যেই পাম্পটা অন থাকে এবং যেটা সোডিয়াম আয়নকে বডির মধ্যে এক্সেস অ্যামাউন্ট স্টোর করে রাখে এবং ক্লোরিন আয়নকে যতটা সম্ভব বডি থেকে বের করে যায়। এরপরে ফ্রিজিং রেজিস্ট্যান্ট কিছু কিছু
মাছ আছে যারা একটা আন্টার্কটিক এরিয়া, মানে যেখানে তুলনামূলকভাবে ঠান্ডাটা অনেক বেশি, যেখানে আইস থাকে, তো যেমন হ্যাকফিস, যেমন ম্যারাইন এলাসমোব্র্যাঙ্ক। তো হ্যাকফিস যারা, তারা তো আইসোটোনিক, তারা অসম কনফর্মার, কিন্তু ম্যারাইন এলাসমোব্র্যাঙ্ক যারা আইসোটোনিক তারাও মেনটেন করে, এবং যারা ফ্রেশ ওয়াটার টেলিওস্ট এবং যারা হাইপারটোনিক ম্যারাইন টেলিওস্ট, হাইপোটোনিক যারা, তারা ওই তাদের বডিটাকে কিছুটা বরফের মধ্যে ঢুকিয়ে রাখে। কেন? কারণ বরফের যে লেয়ারটা, তার নিচে জলটা 4 ডিগ্রি সেন্টিগ্রেডে থাকে। তো সেই বরফ এবং সেই 4 ডিগ্রি সেন্টিগ্রেডের জলটা, এর মাধ্যমে তারা অসমোটিক প্রেশার মেনটেন করতে পারে তাদের বডির মধ্যে। এবং এর জন্য তাদের অ্যান্টিফ্রিজ কিছু কম্পোনেন্ট তাদের বডির মধ্যে থাকে, যেমন পেপটাইডস থাকে, গ্লাইকোপেপটাইডস থাকে, আইদার কার্বোহাইড্রেট বা প্রোটিন ফর্মে থাকে, রিচ ইন অ্যালানিন থাকে, এবং এইসব মেটেরিয়ালের মাধ্যমে যারা অ্যান্টি ফ্রিজিং কম্পোনেন্ট, তারা বডির মধ্যে আইস ক্রিস্টাল ফর্মেশন হতে বাধা দেয়, এবং তার মাধ্যমে তারা একটা অসমোটিক প্রেশার মেনটেন করতে পারে। তো এগুলো তো অলরেডি বলে ফেলেছি। এর সঙ্গে পিটুইটারি গ্ল্যান্ড, যেটা মাস্টার গ্ল্যান্ড, যেটাও কিছু হরমোন রিলিজের মাধ্যমেও, এন্ডোক্রিন হরমোনকে সিনথেসিসের মাধ্যমেও অসমোরেগুলেশন করে থাকে, যেমন ACTH অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, যেটা স্টিমুলেট করে ইন্টারনাল কিছু টিস্যু প্রোডাকশন অফ কর্টিসোলকে, এবং TH মানে থাইরোট্রপিক হরমোন, যেটাও স্টিমুলেট করে থাইরয়েড প্রোডাকশনকে, মানে থাইরক্সিন রিলিজ করতে, যেটা ওদের গ্রোথ এবং মেটামরফোসিসে হেল্প করে, এবং GTH মানে গোনাডোট্রপিক হরমোন, যেটা স্টিমুলেট করে গোনাডসকে টু রেগুলেট দ্য বডি অসমোটিক প্রেশার। পিটুইটারি গ্ল্যান্ড এভাবে তো কাজ করেই, এবং তার সঙ্গে থাইরয়েড গ্ল্যান্ডও বললাম, যেটা ফলিকুল ডিস্ট্রিবিউট করতে হেল্প করে, মেটাবলিক রেট বাড়াতে হেল্প করে, মেটামরফোসিস ম্যাচুরেশন করতে হেল্প করে, এবং সুইচ যখন এক জায়গা থেকে অন্য জায়গায় মাইগ্রেট করে সেক্ষেত্রে ওদের হেল্প করে। গোনাডস এবং সেক্স হরমোনস যেগুলো ফিশের ক্ষেত্রে, যেমন গোল্ড ফিশ মেল রেসপন্ড টু হরমোনস রিলিজড উইথ ওভিউলেশন, তো ডিউরিং মাইগ্রেশন এক্ষেত্রে এরাও হেল্প করে। প্যাংক্রিয়েটিক আইলেটস মানে যেখান থেকে ইনসুলিন রিলিজ করে, যেগুলো গ্লুকোজ মেটাবলিজমে হেল্প করে, তো সেক্ষেত্রে এরাও খুব ইম্পর্টেন্ট ফর দ্য অসমোটিক প্রেশার, অসমোটিক ব্যালেন্স মেনটেন্যান্স। এরপরে সল্ট গ্ল্যান্ডস, রেক্টাল গ্ল্যান্ডস এবং কিডনিজ রয়েছে, যারাও বিভিন্ন ক্ষেত্রে সল্ট রিলিজ এবং সল্ট স্টোর এর মাধ্যমে বডিকে একটা অসমোটিক প্রেশার এবং ওয়াটার ব্যালেন্স মেনটেন করতে হেল্প করে। বিভিন্ন ধরনের ফিশ এবং এক্সাম্পল বার্ডস এবং ম্যামেলসের মধ্যে আছে, যেগুলো অলরেডি ডিসকাস করে ফেলেছি, স্লাইডগুলো তোমরা দেখো, তাহলে এগুলো আরও ভালো করে বুঝতে পারবে। এরপরে কিডনিজে আসি, হিউম্যানের ক্ষেত্রে কিডনিতে একটা ইম্পর্টেন্ট অসমোটিক ব্যালেন্স মেনটেন করতে পারে উইথ দ্য হেল্প অফ এক্সক্রিশন। এগুলো হচ্ছে কিডনির ইন্টারনাল কিছু সেকশন, কিছু স্ট্রাকচার, যার মধ্যে নেফ্রনও রয়েছে, বিকজ ইট ইজ দ্য ভেরি ইম্পর্টেন্ট পার্ট, স্ট্রাকচারাল অ্যান্ড ফাংশনাল ইউনিট অফ কিডনি। এবং হেনলিস লুপ এখানে দেখতে পাচ্ছি, এখানে প্রথম যে স্ট্রাকচারটা ম্যালপিজিয়ান কর্পাসলস, এটা হচ্ছে কিডনির ইন্টারনাল স্ট্রাকচার, যার মধ্যে কিডনি পিরামিডস রয়েছে, এবং সেই কিডনি পিরামিডসের কিডনিগুলো কোথায় থাকে পার্টিকুলারলি সেইটাও এখানে লোকেশানটা দেখানো রয়েছে লাম্বার রিজিয়ানে। এরপরে হচ্ছে কিডনির ইন্টারনাল স্ট্রাকচারটা যদি দেখি, নেফ্রন এখানে ছড়ানো রয়েছে, প্রচুর নেফ্রন্স একে অন্যের সাথে জুড়ে একটা বড় কালেক্টিং ডাক্টের সঙ্গে আটকানো জোড়া রয়েছে, এবং যার মাধ্যমে তারা বিভিন্ন কাজ করে থাকে। ইট ইজ দ্য মেজর পার্ট দ্যাট ইজ কল্ড দ্য জাক্সটা গ্লোমেরুলার অ্যাপারেটাস, উইচ ইজ প্লে ইম্পর্টেন্ট রোল ফর ফিল্ট্রেশন। দেন দ্য হেনলিস লুপ, দ্য অ্যাসেন্ডিং লিম্প, ডিসেন্ডিং লিম্প অ্যান্ড অ্যালং উইথ দ্য ব্লাড ভেসেলস, উইচ আর অল রেসপন্সিবল ফর দ্য ফিল্ট্রেশন অ্যান্ড অ্যাবজর্পশন অফ ওয়াটার অ্যান্ড ব্লাড, অ্যালং উইথ দ্যাট দিস ইজ দ্য অ্যানাদার ইম্পর্টেন্ট পার্ট অফ দ্য কিডনি, দ্য টোটাল কালেক্টিং টিবিউলস, দ্য প্রক্সিমাল কনভলিউটেড টিবিউল, ডিস্টাল কনভলিউটেড টিবিউল, কালেক্টিং ডাক, অল আর বেসিক্যালি ইনভলভ ফর অসমোরেগুলেশন, সল্ট অ্যাবজর্পশন, সল্ট রিলিজ অ্যান্ড ওয়াটার অ্যাবজর্পশন অ্যান্ড ওয়াটার রিলিজ। So, these are the slides related to the hormone regulation. The hormone regulation ki bhabe kore thake kidney, jemon homeostasis jokhon maintain kore, blood pressure maintain hoy, tokhon stimulus generate hoy, ebong tokhon kidney ADH, renin, ei sob hormone gulo release hoy, ebong angiotensin, angiotensin 1, angiotensin 2 এগুলো সবই অ্যালডোস্টেরন রিলিজ করার মাধ্যমে বডির মধ্যে একটা হোমিওস্টেসিস মেনটেন করে।
তো এটা হচ্ছে ডিসমোডাস রোটান্ডাস, মানে ভ্যাম্পায়ার ব্যাট, যাদের ক্ষেত্রে কিছুটা, এরা যেহেতু ব্লাড সাক করে, ব্লাড সাকার, তো এদের বডির মধ্যে ব্লাডের সঙ্গে প্রচুর পরিমাণে সল্ট বডির মধ্যে ঢুকে যায়, উইচ ইজ অলসো রিলেটেড উইথ দ্য ফুড অ্যাবজর্পশন। তো এক্ষেত্রেও এরা একটা ইম্পর্টেন্ট, কী বলবো, এক্সেপশনাল টাইপ অফ এনিম্যাল, যার ম্যামেলস বিশেষ করে, যারাও এর মাধ্যমে ফুড, ব্লাড অ্যাজ এ ফুড, মানে এটাকে অ্যাবজর্ব করার মাধ্যমে বডির মধ্যে একটা অসমোটিক প্রেশার, অসমোটিক ব্যালেন্স মেনটেন করে। তো এগুলো হচ্ছে কিছু কিছু এক্সাম্পল অফ দ্য অসমোরেগুলেটার্স, যারা বিভিন্নভাবে তাদের হ্যাবিটেটে অসমোরেগুলেটার অসমোরেগুলেশন মেনটেন করে, যেটা একটু ভালো করে দেখে নিও স্লাইডটা। আর এক্ষেত্রেও কিছু স্নেক আছে, সি স্নেক, যারাও একটা পার্টিকুলার ম্যারাইন এনভায়রনমেন্টে থেকেও তারা অসমোরেগুলেশন মেনটেন করে। সো ইট ইজ দ্য ভেরি ব্রিফ ডেমনস্ট্রেশন অ্যাবাউট দ্য অসমো রেগুলেশন অ্যাজ এ হোল। যদি এত তাড়াতাড়ি এরকমভাবে বলা সম্ভব না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, তো ভিডিওটা দেখো, শুনো, কোনো অসুবিধা হলে কমেন্ট করো এবং আমাকে জানিও। ওকে, থ্যাংক ইউ, ভালো থেকো।